Ashit Sandosha, DJ Bapi, do Shai number poll. আমি ভিক্ষা নেবো না মা। কেন ভিক্ষা নেবে না তুমি? তোমার কোনো সন্তান নেই মা? আমার তিনটি সন্তান আছে, আমার কোনো কন্যা নেই বাবা। সকাল বেলা আরতুর রাজার মুখ দেখেছি, আজ বুঝি আমার অন্যায় হবে না। সন্তান হাসি মুখে আমার ঝোলা আমি ভোট করে নিয়ে যাও মা। বেশ বাবা, তাহলে তুমি এসো বাবা। এসো বাবা। দাসি বলো মা, ফলটি বেটে দেবা? হ্যাঁ মেয়ে নাও মা, তুমি খেয়ে নাও মা। দাসি এই ফলটি খেয়ে কি বলছে জানি বলছে মনে হচ্ছে মা? তাহলে শুনবে দাসি? বলো মা। আরে এখো মাসের হাতে গর্ভপতি মায়া মোলা সুন্দরী গো, ও মায়া মোলা দেবী দল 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 দল।
যাও হনুমান চন্দ্রধারে সপ্ত ডিঙ্গাডুবি করে আমার পূজার প্রচার করো এই বিশ্ব মাজারে। ওরে ভাই পাঙ্গালগণ, এইবার তোমরা শিব শম্ভুর নাম নিয়ে সপ্ত ডিঙ্গা সোনার মধুকর ছেড়ে দাও। ওরে কালো মেঘে চাইল আকাশ, কালো মেঘে চাইল আকাশ, ওরে দিন ফুরাল রে, পাল তুলে দে রে মাঝি ভাই, পাল তুলে দে রে, পাল তুলে দে রে মাঝি ভাই, হাল ধরে রে রে চাইলো রে এসেছি মায়ের আদেশে। মায়ের আদেশ তোমার এই সপ্ত ডিঙ্গাডুবি করবো
গালি দাও মাঝে হনুমান জানতে চাই হনুমান তোমার মাকে হনুমান ওই মনসার নাম যদি একবার উচ্চারণ করিস লাস্তি মেরে ফেলবো এতই বড় সুপদা তোমার তুমি আমার মাকে বলছো নিন্দা তবে রক্ষা করো চন্দ্রধর তোমার ওই শব্দ লিঙ্গা ওই শিব সম্ভাই শিব সম্ভাই শিব শঙ্কর এ আমায় কি হলো দয়াময় আমায় কি হয়ে গেছে চিন্তরে বাকি আছে দিন তরি সোনার মধু কর এই চিন্তরি সোনার মধু কর নিয়ে ফিরে যাবো আপন দেশে ভগবান ফিরে যাও ডিঙ্গার উপর থেকে আমায় ফিরে যেতে দাও আমার দেশে আমার মাকে তুমি দেবি বলে স্বীকার করবে না ভগবান ওরে বনের হনুমান রাজা হয়ে আমি তোমার কাছে করি জোরে মিনতি করি হনুমান ফিরে যাও এই ডিঙ্গার উপর থেকে আমি ওই বনের মুখ পড়া হনুমান হয়ে তোমার কাছে করি জোরে মিনতি করছে তুমি আমার মাকে দেবি বলে স্বীকার করো বললাম তো পারবো না জয় শিব সম্ভব জয় শিব সম্ভব জয় শিব সম্ভব এই ঝলকে ঝলকে জল ওঠে ডিঙ্গার উপর ঝলকে ঝলকে জল উঠে লোডিং গায়ে রে ঝলকে ঝলকে জল উঠে প্রভু শঙ্কর দয়া ভাই ওরে মাঝি ভাই দেখি হলো দয়া ভাই আমায় ছয় তরি ডুবে হয়ে গেছে বাকি আছে সোনার মধুকর এই মধুকর নিয়ে ফিরে যাবো ওই চম্পক নগরে ডুবি করেছি তোমার ছয় তরি আছে সোনার মধুকর মধুকর সোনার মধুকর নিয়ে যদি আপনার লহে যেতে চাও আমার মাকে একটিবারের জন্য দেবী বলে হনুমান ওরে বনের মুখ পড়া হনুমান শুনে রাগ রাজা চন্দ্রধারের বারে থাকিতে দে প্রাণ তোর চ্যাংমণি কারিকে দেবী বলে স্বীকার করবে না শত ধেঘে রাজন মস্তকে করে চত দংশন কোথায় বাজবি তাগা তাগা ওরে হত ভাগা দেব তাদের সাথে বিবাদ করে কেউ কোনোদিন রেহাই পায়নি হে রাজন তাই ভালছি ভালোই ভালোই আমার মাকে দেবী বলে স্বীকার করের মুখ পড়া পশু তুমি কি বলছো তোমার মাকে পূজা দিলে আমি কি পণ্ডিত হবো রক্ষা করো তাহলে তোমার সোনার মধুকরের মুখ পড়া হলো মা ধারে সপ্ত ডিঙ্গা ডুবি করতে হলে আগে দিতে হবে তোমার যুদ্ধের পরিচয় চন্দ্রলাল এতই বড় স্পর্ধা তোমার করবে হনুমানের সাথে যুদ্ধ দেখি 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 তোর বাহুতে কত শিব thank you.
প্রভু শঙ্কর, আমি আর সাঁতার দিতে পারছি না, দয়া মায় তুমি আমার পথ বলে দাও। আমি পদ্মের ভেলা করে পাঠিয়ে দেবো চাঁদের সরমুখে। ওরে যা ওরে পাড়ি ভেলা মুখে রে দেখা যায় পদ্মের ভেলা, এই পদ্ম হইয়া হাতে হয়েছে মনসার জনম। ওরে ভেলা, তুমি আমাকে রক্ষা করার জন্য এসছো, না রে ভেলা না, আমি তোকে ঘৃণা করি, তুচ্ছা করে তোকে আমি ধুতে ফেলে দিলাম। কলার ভেলা পাঠিয়ে দাও চাঁদের সদমুখে দিদি। আমি আসি দিদি। আচ্ছা আমি রাম কদলির ভেলা করে পাঠিয়ে দেবো চাঁদের সর্বকে। প্রভু শঙ্কর, আমি আর সাঁতার দিতে পারছি না, দয়া ভাই আমায় তুমি পদ বলে দাও, আমায় তুমি পদ বলে দাও। ওকে দূর হতে দেখা যায় গেল ভেলা, এসো ভেলা আমি তোমার ধরে কিনারায় উঠবো, ভেলা এসো কদলির ভেলা আমি তোমার ধরে কিনারায় উঠবো। চন্দ্রধর, কেন রে তুই অমন ভাবে জলে গা ঢাকা দিয়ে বসে আছিস? আমার নাম ধরে ডাকে চন্দ্রকে, তো চন্দ্রকে তো বলে আমি তো তোমার চিনতে পারছি না, তাও তোমার সত্য পরিচয় আমার নিকটে ভালো লাগছে। তবে আমি তোর আরাধ্য দেবী পার্বতী। আরাধ্য পার্বতী, ওগো বিশ্ব জননী আমায়, আমি বড় অসহায় নিয়ে গিয়েছিলাম বাণিজ্য যাত্রা করতে, আজ তুমি তাকিয়ে দেখো না, আজ বাণিজ্য ফেরার পথে, আজ ভ্রমণের মুখ পড়া হনুমান এসে আমার সপ্তডিঙ্গা সোনার মধু কই তুমি করিল, এই কালি দাও মাঝে বলে দাও। ওরে পুত্র, পুত্র কেন বৃথাই গো জলে গা ঢাকা দিয়ে বসে আছি? মা গো, ও তোর পরের কোনো বস্ত্র নেই তাই না? সত্যই মা, তাকে দেখ তোর সর্বকে
কাশী বিশ্বনাথের মহাশ্মশান মহাশ্মশান শ্মশানে সবাই সব দাহ করে চলে গেছে, দাহ করে চলে গেছে, কত মরার বস্ত্র পরে আছে, বস্ত্র পরিধান পরে আছে, ওই মরার বস্ত্র পরিধান করে নগরে নগরে তুই ভিক্ষা করে খা তোর জীবিকা তুই নির্বাহ কর চন্দ্রদা। প্রভু দয়া ভয় একে আমি শুনিলাম আজ রাজা হয়ে আজ সর্ব শান্ত হয়ে গেলাম দয়া ভয় আজ হনুমান এসে আমার সপ্ত ডিঙ্গার সোনার মধু কয় ডুবি করে দিল নিশ্চয় হয়ে গেলাম আমি অঙ্গে নাই করে বসক কে যেন আমায় বলে গেল ওই তো ওই তো সুজান মাঝে কারো দাহ করে চার বস্ত ফেলে গেছে ওই বস্ত পরিধান করে আমি নগরে নগরে ভিক্ষা করে খাবো ভিক্ষা করে খাবো দয় ভাই দেবরা ওই কুচু কোনে মনসাকে কোনদিন দেবী বলে স্বীকার করতে পারবো না মাগো ভে কাদাও গো মাগো ন গোর বাসে নাগর বাসি রাজার ছেলে হো এ বাগো হে কাকোরি মা তারে দারে রাজার ছেলে হো হইয়া আর কত দেয় হলো মাগো খাইনি কিছু মা আমি খেতে আমাই তুমি ছাড়া আর কেউ নেই আমাই কোঠে তাই যাওয়ার আগে আমি তোমায় গেলাম দয়া ভাই আমার ভিক্ষাকে তুমি দেখো দয়া ভাই আমি তোমার কাছে ভিক্ষা রেখে আমি সরোবারে সরোবার স্নান করতে পার দেখো দেখো দয়া ভাই আমার ভিক্ষা তুমি দেখো তাই তো রাজা চন্দ্রধার অসিত সাউন্ড দোষা ডিজে বাপি ডুশা এক নম্বর পোল